চুলটা করলি সব তো পড়ে গেল, আর নেই। তোরই সব দোষ বুঝলি। ওই তো মোটা মাছ আর চুল্লু নিয়ে আসছে এদিকে। আরে কোথায় যাবেন দাদা? আর বলো না দাদা, এই চুল্লু পানি নিয়ে একটা কুটুম বাড়ি যাচ্ছি আমি। ভুলটো এই মালটাকে পটিয়ে নিয়ে বাড়ির দিকে যাই চল। দাদা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলে এখানে? আর বলো না ভাই, আমার চুল্লুর বোতল নিয়ে আসছিলাম এই রাস্তা দিয়ে, আর একটা বিয়ের গাড়ি এসে সব আমাদের চুল্লুর বোতলে 12টা বাজিয়ে দিয়ে গেছে। এটা সাবধানে ঢেলো, এটা আনতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।